नमस्कार न्यूज भैनगार्डर एक नजरे पचिशे अपन सकल के स्वागत सुप्रीति रही अपन संगे देशे प्राक्तन प्रधानमंत्री अटल बिहारी प्रयत अटल बिहारी वाजपेयी 95तम जन्मवार्षिकी पालित है रविवार एदिन राज्य सुशासन दिवस समाप्ति अनुष्ठान अनुष्ठित है अनुष्ठानी अनुष्ठित है राजधानी रवींद्र भवने अनुष्ठने मुख्यमंत्री डॉ मानिक शाह उपमुख्यमंत्री जिष्णु देव बर्मन तथ्य संस्कृति दफ्तर मंत्री थे शुरू कर अध्यक्ष रतन चक्रवर्ती और दीपक मजुमदार उपस्थित छिलें शुरूते ही देशे प्रयत प्राक्तन प्रोग्राम स्टार्ट कर 17 सेप्टेम्बर प्रधानमंत्री नरेंद्र मोदी जी जन्मदिन से स्टार्ट कर समस्त जगह देखल क्षेत्र क्योंकि खूब भलोभ असावधानतार जेर दूरपाल्लार लड़ेर धक्काय तेलियामोड़ा थाना दूरपाल्ला लड़ी तेलियामोड़ा थानाधीन चाकमाघाट एलाकाय दाड़ करिये गैसेर सिलिंडारेर मध्ये रान्ना करछिलो गाड़ीर केबिनेर मध्ये आचमका गैसेर सिलिंडार मध्ये दाउ दाउ करे आगुन जलते थाके प्रत्यक्षदर्शीरा खबर देय तेलियामोड़ा अग्नि निर्वापक दफ्तरे दफ्तर कर्मीरा घटनास्थले जाय खबर पेये एबं तड়িঘড়ি आगुन नियंत्रणे आने बड़दिन उपलक्षे सकल अंशेर जनगणेर प्रति शुभेच्छार बार्ता ऐक्येर बार्ता दिलेन मुख्यमंत्री डॉ मानिक शाहा खयेरपुरेर मरियमनगरे चार्चे आयोजित अनुष्ठाने जोगदान करे एई बार्ता देन मुख्यमंत्री उपस्थित छिलेन अध्यक्ष रतन चक्रवर्ती का प्रयास तो हम लोग प्रयास कर रहे हैं सब इकट्ठा चले जाति जनजाति सब एक साथ मिलके एक त्रिपुरा श्रेष्ठ त्रिपुरा एक भारत श्रेष्ठ त्रिपुरा देवरेर हाथे आक्रांत बड़ भाईर बौ घटना शाब्रू महकुमार रवींद्रनगर एलाकाय रवींद्रनगर एलाकार बासिंदा समर गोप और तार स्त्री तरुलता गोप अन्यान्य दिनेर मतो गृहस्थलीर काज करछिल तखनी हठात् करे समर गोपेर भाई दोलन गोप पूर्वेर विषय निये कथा काटाकाटिर पर हठात् करे समर गोपेर स्त्री तरुलता गोपके बेधड़क मारधर करे बले अभियोग राजधानी टाउन हले त्रिपुरा केमिस्ट एंड ड्रागिस्ट एसोसिएशन षष्ठ द्विवार्षिक साधारण सभा अनुष्ठित है सभाय प्रधान अतिथि हिसाब से उपस्थित छिलेन मुख्यमंत्री डॉ मानिक शाहा अन्यान्य अतिथिदेर मध्ये छिलेन आगरतला पौर निगम मेयर दीपक मजुमदार कर्पोरेटर रत्ना दत्त सह अन्यरा सभाय भाषण दीते गिये मुख्यमंत्री मानिक शाहा बोलेन सबाइके एक आदर्श निये चलते हबे दलबाजी करले चलबे ना कारोर कार्यसिद्धिर जन्य एसोसिएशन नय প্রতি বছরের মতো এবারেও উত্তর পূর্বাঞ্চলের সবথেকে পুরনো ঐতিহাসিক বদরপুরের 300 বছরের অধিক পুরনো সেন্ট জোসেফ গির্জায় ধর্মীয় উৎসাহ উদ্দীপনার মাধ্যমে খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবথেকে বড় উৎসব বড়দিন ক্রিসমাস পালিত এই উপলক্ষে বদরপুরের ঐতিহাসিক সেন্ট জোসেফ গির্জাকে আলোর রোশনায় সাজিয়ে তোলা হয় গতকাল 24 ডিসেম্বর রাত্রি 10:30টার সময় বদরপুরের ঐতিহাসিক সেন্ট জোসেফ গির্জায় ভারপ্রাপ্ত প্রধান পুরোহিত রেভারেন্ট ফাদার পুষ্পরাজের পৌরোহিত্যে একটি প্রার্থনা সভার আয়োজন করা হয় राज्य पर्यटन केंद्रगुलिर मध्ये अन्यतम पर्यटन केंद्र हल कमलासागर कसबा काली मंदिर प्रत्येक दिन दूर दूरान्त थेके पर्यटकरा भीड़ जमाय कसबा काली मंदिर चत्वरे बर्तमाने चलछे बनभोजनेर मौसुम प्रत्येक दिन ही बनभोजनकारीरा बनभोजनेर स्थान हिसेबे बेछे निच्छे कसबा काली मंदिर चत्वर किन्तु मंदिर चत्वरे जेगुलि रयेछे देखभालेर जन्य प्रशासनिक कर्तादेर एकेबारेई रयेछे गा हेलामी सेगुलि पड़े रयेछे अवहेलार मध्ये सेखानकार शौचालयेर अवस्था जराजीर्ण दरजा রাজ্যের একজা কবি এবং বাচিক শিল্পী প্রতিবন্ধীদের উপস্থিতিতে রবিবার বিকেলে ভারত বাংলা মৈত্রী সেতুর উপর অনুষ্ঠিত হয় বেলামনু থেকে ফেনী সাহিত্যপত্রের চতুর্থ সংখ্যার প্রকাশ অনুষ্ঠান এবং সাহিত্য আড্ডা অনুষ্ঠান উদ্বোধক হিসেবে ছিলেন শাবরুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন তথা বাচিক শিল্পী দীপক দাস সারা বিশ্বের সাথে ছোট পার্বত্য রাজ্য ত্রিপুরাতেও খ্রিস্ট ধর্মাবলম্বীরা যীশু খ্রিস্টের জন্মদিবসে মেতে ওঠে নানা আনন্দমুখর অনুষ্ঠানের মধ্য দিয়ে কৈলাস শহর মহকুমার বিভিন্ন প্রান্তে গির্জাগুলিতে চলে প্রার্থনা এবং সুসজ্জিত টেবলোর মধ্য দিয়ে যীশু খ্রিস্টের জন্মকাহিনী দেখানো হয়
সোনাবড়া থানা এলাকার জোলাইবাড়ির জঙ্গলে পুলিশ অভিযানে নেমে তল্লাশি 40,000-এর অধিক গাঁজা গাছ কেটে ধ্বংস করে দিয়েছে। বাগান মালিকদের সন্ধান পাওয়া যায়নি, তবে যখন পুলিশ এবং টিএসআর জওয়ানরা বাগানে গাঁজা গাছ কাটছিল তখন দূরত্বে দাঁড়িয়ে বেশ কিছু লোক প্রত্যক্ষ করে দেখে গেছে। পুলিশ অফিসারদের ধারণা, এদের মধ্যেই হয়তো বাগান মালিকরা থাকতে পারে। করোনা আবার নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে গোটা বিশ্বজুড়ে। নতুন বছর শুরু হতে চলেছে, সব দিক থেকে নতুন বছরকে স্বাগত জানাতে উৎসবের আয়োজন। এই অবস্থায় আচমকায় নতুন করে কোভিড কাঁটায় বিদ্ধ পৃথিবী। জাপান, দক্ষিণ কোরিয়া, ব্রাজিল, আমেরিকা, চীনে হু হু করে বাড়ছে সংক্রমণ। প্রদেশ বিজেপির উদ্যোগে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর জন্মদিবস পালন করা হল। মূল অনুষ্ঠানটি হয় বিজেপির রাজ্য দপ্তরের সামনে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, সাংসদ বিপ্লব কুমার দেব, বিজেপির রাজ্য প্রভারী মহেশ শর্মা, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক থেকে শুরু করে অন্যান্যরা। এদিন রাজধানীর জয়নগর এলাকায় আয়োজিত একটি অনুষ্ঠানে উপস্থিত থেকে মন কি বাত অনুষ্ঠানটি শোনেন মুখ্যমন্ত্রী। রবিবার ছিল প্রধানমন্ত্রীর মন কি বাতের 96তম সংস্করণ, অর্থাৎ এই বছরের অন্তিম সংস্করণ। বিশালগড় বিজেপি মন্ডলের অন্তর্গত 38 নম্বর বুথের উদ্যোগে অফিস জেলা টাউন হলে আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। সাথে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাসদত্ত, বিজেপি সিপাহীজলা জেলার সভাপতি গৌরাঙ্গ ভৌমিক থেকে শুরু করে মন্ডল সভাপতি এবং অন্যান্য নেতৃত্বরা। আট বছর আগে ধর্ষণে অভিযুক্ত আসামি অজিত দেববর্মা গ্রেপ্তার। শনিবার গোপন সূত্র মারফত মেঘালয়ের জোয়ান থানার পুলিশ জয়ন্তিয়া গ্রাম থেকে গ্রেপ্তার করল কমলপুর থানার পুলিশ। কমলপুর এসডিপি শঙ্করচন্দ্র দাস জানান, 2015 সালে দুরাই সামরাই ছড়া গ্রামে অজিত দেববর্মা জনৈক গৃহবধূকে বলপূর্বক ধর্ষণ করে। ঘটনাটি থানায় জানালে ওই গৃহবধূকে প্রাণে মারার হুমকি দেয়। এরপর অজিত দেববর্মা গা ঢাকা দিয়েছিল। পরবর্তী সময় গ্রেপ্তার করা হয় অজিত দেববর্মাকে। ওই মেঘালয়ের জোয়াই পিএস থেকে আমাদের কমলপুর থানাতে আনা হয়েছে এবং আজকে ওকে। গোপন সূত্রের ভিত্তিতে কুমারঘাট মহকুমা পুলিশ আধিকারিক কমল দেববর্মার নেতৃত্বে প্যাচারথল থানার বিশাল পুলিশ বাহিনী নিয়ে লক্ষ টাকার গাঁজা গাছ ধ্বংস করতে সক্ষম হয়। এই ধরনের নেশাবিরোধী অভিযান জারি থাকবে বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক কমল দেববর্মা। অভিযানে আমরা আনুমানিক 50,000 থেকে 60,000 গাঁজা গাছ আমরা ধ্বংস করেছি। 7 সকালে ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত এক যুবক। ঘটনা আমতলী থানাধীন দারোগাবাড়ি এলাকায় জাতীয় সড়কে। এদিন প্রশান্ত ভৌমিক নামের বয়স আনুমানিক 26-এর যুবক বাড়ি থেকে নিজ বাইক নিয়ে শেখেরকোট বাজারে যাওয়ার পথে দারোগাবাড়ি এলাকার জাতীয় সড়কে অতিরিক্ত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে। প্রত্যক্ষদর্শীরা দেখতে পেয়ে আহত যুবককে রক্তাক্ত অবস্থায় তোলে এবং বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে গিয়ে টিএমসি হাসপাতালে নিয়ে যায়। শিওরে বিধানসভা নির্বাচন, নিজ নিজ কর্মসূচি হাতে নিয়ে ময়দানে নেমেছে রাজনৈতিক দল। বসে নেই বামিরাও। রবিবার ছুটির দিনে সদরের পূর্ব চানবাড়ি এলাকায় সিপিএমের বাড়ি বাড়ি জনসংযোগ কর্মসূচি নেতৃত্বে ছিলেন বাম নারী নেত্রী কৃষ্ণা মজুমদার। প্রতিটি ঘরে ঘুরে যাচ্ছি, এটা আমাদের নতুন কোনো কর্মসূচি নয়। আমরা কিন্তু বামপন্থীরা সারা বছর ধরে মানুষের সুখ দুঃখে। আবারও রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে বিপত্তি। পাকা বাড়ির ছাদের উপর থেকে গুরুতরভাবে আহত নির্মাণ শ্রমিক বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় জীবিত চিকিৎসাধীন। হিজামারা আদি ব্লকের অধীন মধ্য চাঁদপুর এডিসি ভিলেজ এলাকার ইসরায় বাজার সংলগ্ন এলাকায় অজিত দেববর্মা নামের এক উপজাতি যুবক নিজ উদ্যোগে গড়ে তুলেছে একটি কৃষি খামার। খামারি অজিত দেববর্মা জানান, আগে জমিতে টমেটো, শিম, নানান রকমের রবি শস্য উৎপাদন করতেন। পাশাপাশি এই জায়গায় রোপণ করেছেন আপেল, কুল থেকে শুরু করে নানান ধরনের ফল, এক প্রকার সুপারি গাছের চারাও রয়েছে। তো এটা তো 10-15 বছর ধরে করতেছি। এই আম, ওই টমেটো লাগাই, খিরা লাগাই।
প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে দশ মজলিশপুর মণ্ডলের অন্তর্গত হরিজয় চৌধুরীপাড়া পঞ্চায়েতে মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান নিয়ে আলোচনা করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়া মন্ত্রী সুশান্ত চৌধুরীর উদ্যোগে এলাকার দুস্থদের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। বিশালগড় এসডিপিওর অফিসে কর্মরত 55 বছর বয়সী এসপি উদ্দুল্লাল মিয়া, তার বাড়ি বিশালগড় নারাওড়া এলাকায়। চার দিন আগে সে কলমচোড়া থানা এলাকার থেকে 14 বছরের এক নাবালিকাকে বিয়ে করে। খবর পেয়ে রবিবার বিশালগড়ের এসডিএম বিনয় ভূষণ দাসের নেতৃত্বে মহিলা থানার পুলিশ এবং চাইল্ড লাইনের কর্মীরা গিয়ে নাবালিকাকে চন্দননগর এলাকা থেকে উদ্ধার করে। সেই সাথে বাড়িতে সেই দম্পতিকে আশ্রয় দিয়েছিল যে বাড়ির দুই মহিলাকে আটক করা হয়েছে। একই সাথে মহিলা থানার পুলিশ অভিযুক্ত দুলাল মিয়াকেও আটক করে। আমাদের চাইল্ড লাইনে ওনারা আছেন, ওনারা যে প্রসিডিউর প্রসিডিউর মানে হোমে দেওয়ার জন্য আমরা ব্যবস্থা করব। সমর্থকদের রক্তচাপ বাড়িয়ে মিরপুর টেস্ট 3 উইকেটে জিতে টিম ইন্ডিয়া। রবিবার মিরপুর টেস্টে চতুর্থ দিনে খেলতে নামার আগে ভারতের স্কোর ছিল 4 উইকেটের বিনিময়ে 45 রান। জয়ের জন্য দরকার ছিল আরও 100 রান। বাংলাদেশের স্পিনারদের ঘূর্ণিঝড় সামনে এই লক্ষ্যে পৌঁছানোটা যে খুব একটা সহজ হবে না সেটা শনিবারই স্পষ্ট হয়ে গিয়েছিল। আগের দিনের অপরাজিত ব্যাটার জয়দেব উনাদকাট ফিরে যান 7 সকালে। আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাইমা ভ্যালি বিধানসভা কেন্দ্রে রবিবার সিপিএম গন্ডাছড়া লোকাল কমিটির উদ্যোগে বাড়ি বাড়ি নির্বাচনী প্রচার করা হয়। প্রচারে উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য কমিটির সদস্য সন্তোষ চাকমা, জেলা কমিটির সদস্য অর্চনা দাস থেকে শুরু করে আরও অন্যান্য নেতৃত্বরা। কল্যাণপুর আন্টি ব্লকের অন্তর্গত রামবাবু সম্পাদক পাড়া উচ্চ বিদ্যালয়ে এক দিবসীয় ব্লক ভিত্তিক প্রতি ঘরে সুশাসন শীর্ষক বিশেষ শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে উদ্বোধক হিসেবে ছিলেন ত্রিপুরা বিধানসভার সদস্য পিনাকী দাস চৌধুরী। অন্যান্যদের মাঝে ছিলেন কল্যাণপুর আন্টি ব্লকের চেয়ারম্যান সৌমিন গোপ, ছিলেন ভাইস চেয়ারম্যান রাজীব পাল থেকে শুরু করে অন্যান্যরা। চলতি বছরের আগস্টে কংগ্রেসের বিরুদ্ধে বিস্ফোরক চিঠি লিখে দল ছাড়েন গোলাম নবী আজাদ। তারপর কাশ্মীরে নিজের আলাদা রাজনৈতিক দল গড়েন তিনি। নাম দিয়েছিলেন ডেমোক্রেটিক আজাদ পার্টি। জম্মু এবং কাশ্মীরের বেশ কিছু কংগ্রেস নেতা যোগ দিয়েছিলেন আজাদের সঙ্গে। নিজে কাশ্মীরে ঘুরে ঘুরে জনসমর্থন জোগাড় করার চেষ্টা করেছিলেন, কিন্তু তাতে বিশেষ সাফল্য আসেনি। আজাদ এখন নিঃসঙ্গ। একে একে দল ছাড়েন অনুগামীরাও। দলত্যাগীরা জানিয়েছেন তারা ধর্মনিরপেক্ষ দলে থাকতে চান। এখনকার মতো এক নজরে 25 এ পর্যন্ত। এই পরবর্তী নিউজ এবং আপডেটস দেখার জন্য উৎসুক রাখুন শুধুমাত্র নিউজ ফ্যানগার্ডের পর্দায়। নমস্কার।